আমরা তোমাদের জন্য সেল পোস্টের ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই ভিডিওতে না টেনে তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের জন্য আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এই ভিডিওতে যতগুলো কবুতর দেখানো হবে সেলের জন্য আছে, মানে বিক্রি করা হবে। তো যার লাগবে কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে, যেটা যার লাগবে কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে, আমাকে কল করে নেবে। খুবই কম রেটের মধ্যে কবুতরগুলো সেল করে দেওয়া হবে। তো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করলাম। তো বৃষ্টি চলে এলো, ভিডিওটা শেষ করে দিলাম। তো তোমরা পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। বাই বাই।